তুমি কি কখনো ভালোবাসায় হেরে গিয়ে ভেবেছ সব কিছু শেষ? মনে হয়েছে যার জন্য এত স্বপ্ন, এত পরিকল্পনা, সে চলে গেলে জীবনও থেমে যায়। আজকের গল্পটা হারিয়ে যাওয়ার পর নিজেকে খুঁজে পাওয়ার গল্প। ঈশান নামে এক ছেলে ছিল। সে খুব গভীরভাবে ভালোবাসতো। তার দিনের শুরু হতো একটা নির্দিষ্ট নাম দিয়ে, আর রাত শেষ হতো সেই মানুষটার কথা ভেবে। তারা একসাথে ভবিষ্যৎ কল্পনা করত, ছোট্ট বাড়ি, ভ্রমণ, সাফল্য। কিন্তু হঠাৎ একদিন সম্পর্ক ভেঙে গেল। কারণ ছিল ভুল বোঝাবুঝি, অমিল, সময়ের চাপ, হয়তো সব কিছু মিলেই। ঈশানের কাছে শুধু একটা অনুভূতি রয়ে গেল, শূন্যতা। সে নিজের ঘরে বসে পুরনো ছবিগুলো দেখত, চ্যাটগুলো পড়তো, আর ভাবতো কোথায় ভুল হলো। ধীরে ধীরে সে নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করলো। আয়নায় তাকালে সে আগের সেই আত্মবিশ্বাসী ছেলেটাকে খুঁজে পেত না। বন্ধুরা ডাকলে সে এড়িয়ে যেত। তার মনে হতো সে ভালোবাসায় হেরে গেছে, মানে সে ব্যর্থ। একদিন খুব ভোরে, ঘুম না আসায় সে ছাদে উঠে গেল। আকাশ তখন অন্ধকার থেকে ধীরে ধীরে আলোয় বদলাচ্ছে। সে দেখলো সূর্য উঠতে সময় নেয়, কিন্তু থামে না। ঠিক তখনই তার মনে একটা প্রশ্ন এলো, আমি কি সত্যি হেরেছি, নাকি শুধু একটা অধ্যায় শেষ হয়েছে? সেই প্রশ্নটা তার বদল শুরু করলো। সে বুঝলো ভালোবাসায় ভেঙেছে মানে সে শেষ হয়ে যায়নি। সে সিদ্ধান্ত নিল এবার নিজের জন্য বাঁচবে। সে পুরনো গিটারটা আবার হাতে নিল, যেটা সম্পর্কের সময় ব্যস্ততার কারণে ছুঁয়েও দেখেনি। সকালে দৌড়ানো শুরু করলো, শরীরের সাথে মনকেও শক্ত করলো। নতুন স্কিল শিখতে লাগলো, নতুন বই পড়তে লাগলো। প্রথম দিকে কষ্ট ছিল, স্মৃতি হঠাৎ হঠাৎ ফিরে আসতো। কিন্তু এবার সে পালাতো না, সে কষ্টটাকে স্বীকার করতো, তারপর আবার নিজের লক্ষ্যে মন দিত। মাস কয়েক পর আয়নায় তাকিয়ে সে অন্য একজনকে দেখল। চোখে আবার আত্মবিশ্বাস, মুখে শান্তি। সম্পর্কটা হয়তো টিকলো না, কিন্তু সে শিখেছিল ভালোবাসা মানে কাউকে আঁকড়ে ধরা নয়, নিজের ভেতরটাকে শক্ত করা। সে বুঝেছিল কেউ চলে গেলে জীবন থেমে থাকে না, বরং নতুনভাবে শুরু করার সুযোগ দেয়। তাই যদি তুমিও ভালোবাসায় হেরে গিয়ে আজ ভেঙে পড়ো, মনে রাখো হার মানে শেষ নয়। কখনো কখনো ভাঙা হৃদয় তোমাকে সবচেয়ে শক্ত মানুষ বানায়। ভালোবাসা তোমাকে কাঁদাতে পারে, কিন্তু সেই কাঁদা থেকে তুমি নিজের নতুন সংস্কার গড়ে তুলতে পারবে। আর একদিন পিছনে তাকিয়ে দেখবে তুমি হারোনি, তুমি বদলে গিয়েছো, আরও পরিণত, আরও শক্ত, আরও নিজের মতন।